আজকে অনেক বৃষ্টি হচ্ছে কাতারে, অনেক বলতে অনেক। এর আগে কখনো আমি ফ্রেন্ডস যেটার মধ্যে একটু সুযোগ পেলে আপনার ভিডিও বানানো শুরু করি আর কি। বৃষ্টি পরে টাপুর। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন বন্ধুরা। আজকে অনেক বৃষ্টি হচ্ছে কাতারে, অনেক বলতে অনেক। এর আগে কখনো আমি গালফে বা যে কোনো কান্ট্রিতে, যেমন আমি দুবাইতে থেকে আসছি, এরকম বৃষ্টি কখনো দেখিনি। এই মাসটা আপনার কাতারে প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনার আজকে তো 2টা থেকে শুরু হয়েছে, এখন বাজে রাত্র 8টা 10। এখনও প্রচুর বৃষ্টি হয়েছে। আপনার 15-20 মিনিট বৃষ্টি হয়, তারপরে আবার থেমে যায়, 10-15 মিনিট থেমে থাকে, আবার শুরু হয়, আবার 15-20 মিনিট, মানে প্রচুর বৃষ্টি হইতেছে। তো বৃষ্টির মধ্যে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি কাতারের বৃষ্টি। সো বন্ধুরা, ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নতুন কোনো ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যান। এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন বেশি বেশি করে। বন্ধুরা, সাপোর্ট করুন। আপনাদের একটা লাইক আমার নতুন একটা ভিডিও, নেক্সট ভিডিও বানাতে উৎসাহ করে। বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি পরে টাপুর টুপুর। বৃষ্টি ভেজা সন্ধ্যা, নাইস। আমি ফ্রেন্ডস অ্যাকচুয়ালি বৃষ্টির মধ্যে ড্রাইভ করতে অনেক এনজয় করি, এবং বাংলাদেশে হলে বৃষ্টির মধ্যে আপনার মোটর বাইক ড্রাইভ করা, বৃষ্টির মধ্যে ড্রাইভ করা একটু রিস্কি, কিন্তু এনজয় করা যায়। আমি অনেক এনজয় করি, অনেক ভালো লাগে আমার কাছে বৃষ্টির মধ্যে প্রাইভেট কার অথবা মোটর বাইক। মোটর বাইক হলে তো কোনো কথাই নেই। ও নো, আমি বন্ধুরা ঢুকতেছি এখন তেরো কাতারের মধ্যে, কারণ আমার ডিউটি এখানে। আপনারা হয়তো সবসময় আমাকে দেখেন যে আমি তেরো কাতারের মধ্যে থাকি, এখানে নিয়ে ভিডিও বানাই বেশি, কারণ আমার ডিউটি এখানে। তো সেখানে ডিউটির মধ্যে একটু সুযোগ পেলে আপনার ভিডিও বানানো শুরু করি আর কি। যাই হোক বন্ধুরা, এই বৃষ্টির দিনে, মেঘলা দিনে আর কি বলবো আপনাদের। দেশে যদি থাকতাম, দেশে হলে তো অনেক মজা করতাম। এখন তো আর দেশে নেই, এখানে আসি, ডিউটিতে আসি। ভালোই লাগে বৃষ্টির মধ্যে ডিউটি, ঘুরে ঘুরে ডিউটি করা, একটু রিক্সি হয়। সো বন্ধুরা, বৃষ্টি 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 ভেজা সন্ধ্যায় তোমারই কথাই ভাবছি। বন্ধুরা, যারা বৃষ্টির দিনে ড্রাইভ করেন, একটু কেয়ারফুলি ড্রাইভ করবেন, কারণ বৃষ্টির মধ্যে আপনার অনেক দেখে শুনে গাড়ি চালাবেন। আর বেশি বৃষ্টি হলে সেক্ষেত্রে আপনারা গাড়ি সাইড করে ইমার্জেন্সি হাজার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবেন, কারণ এখানে বৃষ্টি এরকম বই যে আপনার সামনে কিছু দেখা যায় না। আমি আসি বন্ধুরা এখন ব্লু সাইড রোডে।
গেছিলাম আপনার ওয়েস্ট বেলাগন একটা জায়গা আছে, ওই জায়গাতে ওখান থেকে ফিরতেছে এখন আবার প্যারোলের দিকে। সামনে তো কিছুই দেখতেছি না রে বাবা, কিছুই দেখা যায় না। আইয়ো, ভেরি গুড ভেরি গুড। দেখুন বন্ধুরা, আমি সামনে কিছুই দেখতেছি না। ভালো বৃষ্টি হচ্ছে, ভালো 10 মিনিট আপনার ভালো বৃষ্টি হচ্ছে। আমাদের বাংলাদেশ বা ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, আমাদের দেশের মধ্যে যদি বৃষ্টি এখানে আধা ঘন্টা হয় তাহলে কাতার আপনার পানির নিচে ডুবে যাবে, বিচারে পাওয়া যাবে না। ভালো বৃষ্টি। আজকের ভিডিওটা ফ্রেন্ডস আপনাদেরকে কোনো কিছু শেখাবো না, ড্রাইভিং নিয়ে। বৃষ্টি হইতেছে তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাছাড়া কিছু না। সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আমরা প্রবাসে যারা আছি, বিশেষ করে গালফে যারা থাকি, আমাদের জন্য বৃষ্টি মানে আসলে অনেক একটা আনন্দের বিষয়। কারণ জিসিসি কান্ট্রিতে বৃষ্টি হয় না বললেই চলে। প্রতি বছরে 2-4টা দিন যে বৃষ্টি হয়, এটা আমাদের জন্য মানে অনেক আনন্দের। বৃষ্টি যখন আসে দেখি তখন আনন্দ লাগে। সো সে আনন্দটা আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি, তাছাড়া কিছু না। अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम, तुम्हें पाके जमाने रिश्ते छोड़ देंगे हम। अरे ना रे ना ना रे ना। फ्रेंड्स, ড্রাইভিং নিয়ে আপনার 3 নাম্বার ভিডিওটা আমি নেক্সট ব্লগে বানাবো ইনশাল্লাহ। আপনারা 3 নাম্বার ভিডিও পার্ট 3টা দেখবেন, ভালো লাগবে আপনাদের কাছে এবং অনেক কিছু জানতে পারবেন ওখান থেকে। যারা নতুন ড্রাইভিং শিখতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন ড্রাইভিং শিখে গাড়ি চালাবেন বা ড্রাইভিং শিখবেন, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে আমার 3 নাম্বার পার্ট 3 ভিডিওটা ড্রাইভিং নিয়ে। খুব শীঘ্রই ইনশাল্লাহ আমি পার্ট 3 ভিডিওটা বানাবো ড্রাইভিং নিয়ে। সময় হয় না ফ্রেন্ডস, ডিউটি করে 10-12 ঘন্টা ডিউটি করে, সময় হয় না ভিডিও বানানোর। ভিডিও বানানো তো বড় কথা না, ভিডিও এডিটিং করা, তারপরে আপলোড দেওয়া, অনেক সময় প্রয়োজন, সময় লাগে, সেই জন্য হয় না ভিডিও বানানো কোনো কোনো। না, এখানে কনস্ট্রাকশন চলতেছে, নতুন বিল্ডিং হইতেছে, যার জন্য একটু ট্রাফিক। এখানে আসছে আমার একটা ডেলিভারি আছে বন্ধু, পুরা ডেলিভারিটা দিয়ে এসে তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। ওকে ফ্রেন্ডস।